সেদিন কি বৃষ্টি হয়েছিল, নাকি আমার কল্পনা ভরা পালকে ঢাকা মাথা আমাকে বিছানা না ছাড়তে বাধ্য করেছিল সেই সকালে? কোনটা ঠিক মনে পড়ছে না। নাকি কিছু নিয়মের বাঁধন আমাকে সেদিন স্বপ্ন দেখতে বারণ করেছিল? তবু ঘড়ির কাঁটা চলতে থাকে, পর্দা ওঠে, মুখে রং মেখে সেই ছেলেটি প্রতিদিনই কাপড় জড়িয়ে উঠে দাঁড়ায় রাস্তার পাশে। গুঁড়ো গুঁড়ো ইচ্ছে তার পাশ দিয়ে ভেসে যায়। সে তাকায়, খুশি হয়। প্রহরী এইভাবেই নিয়মের গণ্ডি পেরোয়, কিন্তু তাতে কি বা যায় আসে? তারা আমাদের খেয়াল রাখে না, কোনোদিন রাখেও না। ডোরা কাটা সময় কবে কারাগার হয়ে গেছে। ভাবনার মস্তিষ্ক আখের চাষির কাছে বন্ধ। তবু আমরা চাবুকেই খুশি। খুশির বায়ুকলে মরচে ধরলেও আমরা বাঁচতে জানি।